দাদুর জন্য আজকে আমাকে একটা হুইল চেয়ার বানাতে হবে। এই রাজু, তুই এটা কি করতেছিস? দরকার আছে, তোমাকে বলা যাবে না। তুই এগুলো দিয়ে কি করবি? হাই হাই, এত দামি সাইকেলটারে ভেঙে ফেললো। আজকে দাদুর জন্য আমাকে একটা হুইল চেয়ার বানাতেই হবে, কারণ দাদুর চলাচল করতে খুব কষ্ট হয়। টিসকাও, আরে মিনা, তুই আমাকে পানি মারিস কে? তুমি নতুন সাইকেলটা ভাঙলে কেন? আমার সাইকেল, আমি যা খুশি তাই করবো, তুই এখান থেকে সর। দাঁড়াও, আমি এক্ষুনি আম্মুকে গিয়ে বলতেছি। আম্মু আম্মু, দেখো ভাইয়া স্টোর রুমে কি করতেছে। ভাই আমার সঙ্গে, আজকে ওর খবর আছে। আরে ও তো পড়তে বসছে, তাই ওকে কিছু বললাম না। আজকে পড়ার টেবিল থেকে উঠলেই তোমার খবর আছে। এই তো আম্মু চলে গেছে, তাড়াতাড়ি করে হুইল চেয়ারটা বানিয়ে দাদুকে নিয়ে দিয়ে আসি। আম্মু, ভাইয়া পড়ালেখা না করে সে ঘর থেকে পালিয়ে বাইরে চলে যাচ্ছে। চলো আমার সঙ্গে, আজকে ওর একদিন কি আমার একদিন। এই তো রাজু পালিয়ে যাচ্ছে। দাদু দাদু, তোমাকে আর ভাঙ্গা চেয়ারে বসে কষ্ট করতে হবে না। এই দেখো, আমি তোমার জন্য কত সুন্দর চেয়ার বানিয়ে নিয়ে আসছি। ধন্যবাদ দাদু ভাইয়া। আরে রাজু তো অনেক ভালো কাজ করেছে। বন্ধুরা, দাদুমার জন্য ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি তো সাবস্ক্রাইব করাই যায়।